বনের এক কোণে বিশাল এক ওক গাছ। সেই গাছে বাস করত টুকটুকি। টুকটুকি ছিল ভারী মিষ্টি আর চঞ্চল এক কাঠবিড়ালি। সারাদিন সে এ গাছ থেকে ও গাছে টপ টপ করে লাফিয়ে বেড়াতো আর ঝোপালো লেজ নাড়িয়ে গান গাইতো। বনের সবাই তাকে বড্ড ভালোবাসে। ধীরে ধীরে হিমেল হাওয়া বইতে শুরু করেছে। শীতকাল কড়া নাড়ছে দরজায়। বনের সব প্রাণীরা ব্যস্ত হয়ে খাবার জমাতে শুরু করলো। টুকটুকি আর তার প্রিয় বন্ধু নুটু বাদাম খুঁজছিল। নুটু খুব পরিশ্রমী। সে খড়খড় করে শুকনো পাতা সরিয়ে মাটির নিচ থেকে চমৎকার সব বাদাম খুঁজে বের করছিল। নুটুর বাদামের বিশাল স্তূপ দেখে টুকটুকির মনে হিংসা হলো। সে ভাবলো, ইস, নুটুর কাছে কত বাদাম! আমার যদি আরো অনেক বাদাম থাকতো তবে শীতকালটা আমি রাজার মতো কাটাতাম। রাত নামলে যখন পুরো বন নিঝুম হয়ে গেল, টুকটুকি টিপ পায়ে নুটুর বাসায় গেল। সে চুপি চুপি নুটুর বাদাম সরিয়ে নিজের গর্তে আনতে লাগলো। সে ভাবলো, নুটু তো ঘুমে টের পাবে না। পরের দিন সে বন্ধু নুটুর বাদামও চুরি করলো। টুকটুকির ছোট্ট গর্তটি এখন বাদামে ঠাসা। সে ভেতরে আর ঠিক মতো নড়াচড়া করতে পারছে না। তাও তার আশ মিটছে না। সে বলল, আর একটা মাত্র বড় বাদাম, ব্যাস, তাহলে আমার ভান্ডার পূর্ণ হবে। টুকটুকি আস্তে আস্তে একটি প্রকাণ্ড বাদাম টেনে ইসড়ে নিয়ে হাসলো। সে গর্তের মুখে বাদামটি জোরে এক ধাক্কা দিল। খচ! হঠাৎ এক বিকট শব্দ হলো, মরমর চরচর। অতিরিক্ত বাদামের ভারে আর টুকটুকির ধাক্কায় তার সুন্দর গর্তটি ফেটে চৌচির হয়ে গেল। মট করে গাছের ডাল ভেঙে সে সোজা নিচে আছাড় খেলো। সব বাদাম ধুলোয় মিশে গেল। টুকটুকি মাটিতে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। শীতের মুখে সে এখন একদম নিঃস্ব। ঠিক তখন নুটু এসে তার কাঁধে হাত রাখলো। টুকটুকি বলল, আমাকে ক্ষমা করো বন্ধু, লোভ করতে গিয়ে আমি সব হারালাম। নুটু হাসি মুখে বলল, লোভ করলে নিজেরই ক্ষতি হয়, এসো আমরা ভাগ করে খাই। টুকটুকি বুঝলো, একা সব ভোগ করার চেয়ে ভাগ করে খাওয়া আসল সুখ।